হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে। আজকের প্রতিবেদন ছাগল পালন। তো ভিডিওর শুরুতে আপনাদের সবাইকে আমার অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। কুয়েতে ছাগল পালন হয়। এগুলো ছাগলগুলো আসলে হরিণের মতো, কত বড় বড় শিং, বেশ সুন্দর, দেখতে সুন্দর। উচ্চতায় বেশি বড় হয় না, একটু কম হয়। এগুলো উচ্চতায় অনেক কম। ছাগলগুলো বেশ দর্শনীয়, মানে দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। এক একটা ছাগলের সম্ভবত 2-3টা বাচ্চা হয়। এই ছাগল দেখতে ছোট, আকারে ছোট, কিন্তু বাচ্চা বরাবরই দেয়, 2-3টা বাচ্চা দেয়। আর সামনে আরও আছে, সেখানেও আমি যাব। সামনে আরও আছে। এইগুলা সেম জাত, একই জাত, তবে এইগুলো আবার ওই বাচ্চা হবে আর কি, 2-1 দিনের ভিতরে বাচ্চা হবে, যার কারণে এগুলো আলাদা রাখা হয়েছে। এগুলা সব বাচ্চা না, এগুলা মুরব্বী, বাচ্চা হবে, 2 মাসের ভিতরে বাচ্চা হবে, যার কারণে এগুলো আলাদা। তো সামনে আছে আরও, আমি সামনেরটা দেখাই। সামনে আসলে আছে, এইগুলো খুব বড় আর কি। সামনেরগুলো বেশ বড়। এইগুলা এক একটা ছাগলের আপনার 1 পিস থেকে সর্বোচ্চ 2 পিস বাচ্চা হয়। এদের দুধ হয় প্রচুর। একটা ছাগলে মিনিমাম 5 লিটার দুধ হয়, যা বড় একটা গরু, আমাদের বাংলাদেশের গরুর সমান। এই ছাগলের 4 লিটার, 5 লিটার, 6 লিটার পর্যন্ত দুধ হয় প্রতিদিন একটা ছাগলের। আর এই দুধগুলো কিন্তু সবই নেওয়া হয়, দুধগুলো এখানে খাওয়া হয় সবই, এরা খুব খায় এগুলা। এর বেশি একটাই বাচ্চা হয়, 2টা যদি হয় তো সেটা নসিব উল্টা, খুব নসিব ভালো হইলে 2টা বাচ্চা হয়। এগুলার মূলত একটা বাচ্চাই হয়, একটা ছাগলের একটা বাচ্চা। দুধের জন্য বিখ্যাত, বড় বড় গরু হার মানবে এদের কাছে, প্রচুর দুধ হয়। এটা মূলত একটা খামার বাড়ি। এখানে হাঁস, মুরগি, ছাগল, কবুতর অবশ্য এখন নাই। এগুলো হচ্ছে যে মুরগির, অবশ্য মুরগির এখনও মুরগি নাই আপাতত, মুরগি নিয়ে আসা হবে। এখানে মুরগি আছে, ভিতরে সব মুরগির ঘর, আমি গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, আমি ফাইনালি আসছি মুরগির ঘরের ভিতরে। জাস্ট শুধু খালি মুরগির ঘর দেখানোর জন্য। প্রতিটা ঘরে 5-7টা করে মুরগি থাকে, উন্নত জাতের মুরগি। আমি দেখাবো এই মুরগি যখন নিয়ে আসা হবে, আবার আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। একটা লাভজনক চাষ এই কুয়েতে আর কি। মুরগি মূলত বাচ্চা উঠায় আর বিক্রি করে, প্রচুর লাভজনক। আমাদের বাংলাদেশে যদি এই করোনাকালীন সময়ে কোনো ভাই শুরু করতে চান, তাহলে অবশ্যই করতে পারেন। এই আহামরি পরিশ্রমের কোনো কাজ না। ছোট ছোট বাচ্চা নিয়ে এসে একটু বড় হলেই বিক্রি, বাজারজাত করা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এখনকার মতো ইতি ঘোষণা করব। আর একটু পরে মাগরিবের আজান হবে, ইফতারের সময়।
আমি রোজা আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমি আবার ইনশাআল্লাহ আসবো আপনাদের সামনে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। তো আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। হ্যালো বন্ধুরা, আমি তরমুজ খেতে আছি, যেখানে প্রচুর তরমুজ ক্ষেতের ভিতরে। ক্ষেত থেকে তরমুজ ছিঁড়ে খাওয়ার মজাই অন্যরকম। আর শত শত বিঘা তরমুজ ক্ষেত, মানে অসাধারণ, যা বলে বোঝানো যাবে না। যে ক্ষেত থেকে তরমুজ ছিঁড়া এবং এই তরমুজ ইফতারির সময় যদি খাওয়া হয় কতটা সুস্বাদু লাগবে এবং তৃপ্তির একটা অন্যরকম ব্যাপার। আমি এখন আপনাদেরকে এই তরমুজ ক্ষেতটাই ঘুরে দেখাবো। হাজার হাজার তরমুজ, বিঘার পরে বিঘা তরমুজ ক্ষেত। দেখেন তাহলে আপনারা। তরমুজ খেতে তরমুজ ছিঁড়ে ছিঁড়ে রাখতেছে। এই তরমুজগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে। তরমুজের স্তূপ দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় এরকম তরমুজের স্তূপ কিষানীরা তুলে রাখতেছে। আমি এমন একটা জায়গায় এখন আছি, ভীষণ ভালো লাগার একটা জায়গা। ক্ষেতের ভিতর থেকে তরমুজ আপনারা দেখেন, এই যে তরমুজ, মানে অন্যরকম একটা অনুভূতি যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। ফুল তরমুজের খেতে যে কি একটা শান্তি। তাজা তাজা তরমুজ হাত দিয়ে সেরা, এবং এগুলো একটু পরে যাওয়ার সময় নিয়ে যাব বাসায়, ইফতারি করা হবে। অন্যরকম অনুভূতি যা বলে বোঝাতে পারতেছি না। ভীষণ ভালো লাগতেছে। বিঘার পর বিঘা তরমুজ ক্ষেত, প্রচুর তরমুজ, স্তূপের পর স্তূপ তরমুজ। দেখেন, এটা ওরা মানে কি বলবো, মানে ভীষণ ভালো লাগতেছে। তরমুজ বিশাল বড় বড় আকৃতির এক একটা তরমুজ, মানে ভীষণ ভালো লাগতেছে। তরমুজ কর না।